ভাই পানির লাইন দিবেন, গরম পানি পড়বে। এই যে কলটা আছে, কলটা কিন্তু সম্পূর্ণ এসএস কলটা থাকবে। ঠান্ডা পানিটার জন্য আপনার এইদিকে আপনার ডান সাইডে কিন্তু আপনি ইটা করবেন, কলটা কিন্তু ঘুরাবেন, তাহলে ঠান্ডা পানিটা পাবেন। এবং বাম সাইডে ঘুরালে হবে কি, আপনি কিন্তু গরম পানিটা পাবেন। যে ভাই আমি শুধু যে না বালতি ভরে গোসল করবো না, আমি ডাইরেক্টলি গরম পানি দিয়ে গোসল করতে চাইতেছি, তাদের জন্য কিন্তু সাহস সহ এটা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে, এবং আমি শেখ শামীম হাসান আছি আপনাদের সাথে। তো আজকে আমরা চলে আসলাম ঢাকা নিউ মার্কেটে মিয়াকো হোলসেল জোনে। আর আপনাদের জন্য কিন্তু নিয়ে আসলাম, দেখেন কত চমৎকার একটি ওয়াটার হিটার। আর আমাদের সাথে রয়েছে কাউসার ভাই, তিনি আজকে আমাদের এই ওয়াটার হিটার সম্পর্কে বিস্তারিত বলবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ওয়াটার হিটার তো দেখতে পাচ্ছি, তো এটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলবেন। অবশ্যই ভাই, শীতে কিন্তু ওয়াটার হিটারের খুবই প্রয়োজন আছে, যে বিশেষ করে কিন্তু বাচ্চা এবং মুরব্বী যারা আছে আর উজু করার জন্য। সকাল সকাল কিন্তু অনেকে আমরা কিন্তু অফিস আদালতে যাই, গোসল কিন্তু আপনার ঠান্ডা পানিতে করতে হয়। আবার অনেকের কিন্তু ওই যে গিজার কেনার কিন্তু সামর্থ্য থাকে না, কিন্তু আজকে যে কলটা নিয়ে এসছে এটা কিন্তু আপনার সব ধরনের লোক কিন্তু আপনার বাসা লাগাতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু আপনার ভালো মানের হিটারগুলো কিন্তু খুঁজে থাকেন, অনেকে কিন্তু পায় না। একটু কম দাম দেখে কিন্তু নেওয়ার কারণে হয় কি, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, প্রতারিত হয়। কিন্তু আজকে যে হিটারটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ একটা ব্র্যান্ডের, যেটা হবে লোটাস ব্র্যান্ডের হবে, আর খুবই ভালো মানের হবে কিন্তু এটা। ওকে, এটা হবে লোটাস ব্র্যান্ড, আমরা দেখিয়ে দিচ্ছি লোটাস ব্র্যান্ড। এবং এখানে কিন্তু আমাদের সামনে রাখাই আছে। আর এই শীতকালে কিন্তু বারবার পানি গরম করা চুলায় একটা ঝামেলার কাজ, তো এক্ষেত্রে কিন্তু এটি একটি যদি বাসায় থাকে খুবই সুবিধা হবে আপনাদের। আর এখন এটা ফ্যাসিলিটিস সম্পর্কে জেনে নেব। তো কাউসার ভাই, এটা ফ্যাসিলিটিস সম্পর্কে বলবেন? অবশ্যই ফ্যাসিলিটি সম্পর্কে জানিয়ে দেবো। এটা যেটা ইনস্ট্যান্ট ওয়াটার ট্যাপটা আছে, এটা কিন্তু আপনার সাথে সাথে কিন্তু আপনার গরম পানিটা পাবেন, সাথে সাথে গরম পানি পাবেন। কত সময় লাগতে পারে ভাই? পানির লাইন দিবেন, গরম পানি পড়বে। কি বলেন ভাই, এটাই লাইন দেওয়ার সাথে সাথে গরম পানি পড়বে। আচ্ছা আচ্ছা। সময় সংক্ষিপ্ত কাজে কিন্তু আপনার প্র্যাকটিক্যাল দেখাই দিই, আমাদের কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু ওখান থেকে দেখে নেবেন। ওকে, এটা যখন আপনি ফিটিং একেবারে কিন্তু ইজি, এটা কিন্তু আপনি ডাইরেক্টলি বেসিং এর সাথে ফিটিং করতে পারবেন। এই যে নাকটা আছে এটা এরকম খোলা থাকবে, পানির লাইনের সাথে শুধু পানির লাইনের সাথে ডাইরেক্টলি আপনি লাগাই দেবেন। আর এই যে কলটা আছে, কলটা কিন্তু সম্পূর্ণ এসএস এর কলটা থাকবে। এটা যে আপনি যে গরম পানিটাই যে আপনি পেতে হবে এরকম কিন্তু আপনি নরমালি কিন্তু আপনি ঠান্ডা পানি রেখে পাবেন। আচ্ছা, গরম এবং নরমাল দুইটাই পাবেন কিন্তু কোল্ড পানি, ঠান্ডা পানিটার জন্য আপনার এইদিকে আপনার ডান সাইডে কিন্তু আপনি ইটা করবেন, কলটা কিন্তু ঘুরাবেন, তাহলে ঠান্ডা পানিটা পাবেন। এবং বাম সাইডে ঘুরালে হবে কি, আপনি কিন্তু গরম পানিটা পাবেন। এবং সম্পূর্ণ কিন্তু এখানে ডিজিটাল মিটার শো করবে, কত টেম্পারেচার আছে সবকিছু এখানে কিন্তু শো করবে। তো এটা তো শাওয়ার ছাড়া, তাই নাকি? এটা শাওয়ার ছাড়া। আচ্ছা, শাওয়ার ছাড়া যেটা আছে ওটা আমাদের দেখেন। অনেকে কিন্তু শাওয়ার ছাড়া বলতে যে ভাই আমি শুধু যে না বালতি ভরে গোসল করবো না, আমি ডাইরেক্টলি গরম পানি দিয়ে গোসল করতে চাইতেছি, তাদের জন্য কিন্তু শাওয়ার সহ এটা হবে। ওকে, দেখেন কত সুন্দর একটা শাওয়ার সহ কিন্তু এটা হবে। এটা কি স্টিল নাকি ভাই? এটা সম্পূর্ণ অ্যাসেসরি হবে, স্টিল। এবং ফিটিংটা কিন্তু ভাই খুবই ইজি হবে। আচ্ছা, একেবারে ইজি ভাবে ফিটিং করতে পারবেন। এই যে জিনিসটা আছে এটা আপনি খুলবেন, পার্ট টু পার্ট খোলা যায়, পার্ট টু পার্ট খোলা যাবে। টান দিলে এই যে এটা আমি আপনাদের দেখাই। আচ্ছা, এই যে টান দিলে কিন্তু এটা খুলে যাবে। এটা কিন্তু সেম ভাবে এখানে টান দিলে কিন্তু খুলে যাবে। এটা প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনারই করতে পারবেন, খুলতে পারবেন, খুলে কিন্তু লাগাইতে পারবেন। মিস্ত্রির কিন্তু প্রয়োজন হবে না। ওকে, জাস্ট আপনি লাইনের সাথে লাগিয়ে দেবেন এটা। আচ্ছা আচ্ছা। তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আপনারা কিছু দিয়ে থাকেন? অ্যাকচুয়ালি ভাই এটা কোনো কোম্পানি থেকে গ্যারান্টি হয় না, ইউজের কিছু নিয়ম আছে, নিয়ম অনুসারে ইউজ করলে এটা 2-4-10 বছরের কিছু হবে না। আপনি প্রথমে কিন্তু অবশ্যই ঠান্ডা পানিতে ছাড়বেন, ছেড়ে তখন লাইনটা দিবেন, অথবা ঠান্ডা পানি লাইন দেওয়ার পরে সাথে সাথে ঠান্ডা পানিটা ছাড়বেন, তারপরে কিন্তু আপনি গরম পানি দিবেন। অর্থাৎ নরমাল অপশন চালু করে তারপর আপনারা এটা হিট অপশন চালু করতে হবে, দিবেন। তাহলে আপনি হবে কি, এই কয়েলটা কিন্তু নষ্ট হবে না। ডাইরেক্টলি লাইন দিলে কয়েল নষ্ট হয়ে যাওয়ার কিন্তু চান্স থাকে। কয়েলের উপর প্রেসার পড়ে তখন কয়েলের উপর প্রেসার পড়ে। আচ্ছা, প্রাইস কোনটা কেমন দিচ্ছেন আপনারা? যেটা আপনি ইনস্ট্যান্ট ট্যাপটা নেবেন। আচ্ছা, শাওয়ার যেটা নেবেন এটা দাম থাকে মাত্র 2250 টাকা, যেটা বিগত দিনে ছিল আমাদের 3000 টাকা। এবং যারা শাওয়ার শহরটা নেবেন, বিগত দিন ছিল 3500 টাকা, এখন রেট থাকে মাত্র 2850 টাকা। আপনারা কিন্তু খুবই একটা অফার মূল্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মিয়াকো হোলসেল জোনে এই ওয়াটার হিটারগুলি। অবশ্যই আপনারা নিয়ে নেবেন এখান থেকে। শীতকালে কিন্তু একটা ওয়াটার হিটার সবাই দরকার। তো এগুলো আপনারা কিভাবে দিয়ে থাকেন? ঢাকার ভিতরে, ঢাকার বাইরে? ঢাকার ভিতরে কিন্তু আমরা ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই কিন্তু ভাই প্রত্যেকটার সাথে আপনার ডেলিভারি চার্জটা অ্যাড হবে। অর্ডার কনফার্মের জন্য 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি সরাসরি কেউ এসে নিতে চায়? যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 9697 মিয়াকো হোলসেল জোন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ওয়াটার হিটার আমাদের দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।